আছে আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা আর ভেন্ডি ভাজা, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গেও আছে কাঁচা লঙ্কা। জানি এইটা খাবো না, কিন্তু আমরা নিয়েছি। যে হারবে তাকে 20 বার কান ধরে উঠবুস করতে হবে। তো রাজি? অবশ্যই, কিন্তু কাঁচা লঙ্কা খেতে হবে, যদি না খায় ও তাহলে হারবে। চেষ্টা করব কারণ আমি একদম ঝাল খেতে পারি না, তো তাই চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো স্টার্ট। কে হারবে জানি না, খেতে হবে তো লঙ্কা। আমি এক ঘা এসব এ বাবা খাচ্ছে দেখছে। সঞ্চয়টা একদম এত তাড়াতাড়ি কাছে আমার তো গলার ওপরে যাচ্ছে না। যদিও আমি কান ধরতে চাই না, আমাকে জিততেই হবে যে করে হোক। না ভাই, আস্তে খাই যাবে, জোরে করে বলে দেওয়া যাবে। আস্তে খামা, এবার আস্তে খাই, এবার আস্তে খামার বহু যাচ্ছে, আস্তে ধরে। ভেন্ডি শেষে বাদে না। এত কুইকলি খাচ্ছিস কি করে? জিততে হবে, এটাই এখন মাথায় আছে। ও মানে অর্ধেক গুলো চিবাচ্ছে না, শুধু গিলে গিলে নিচ্ছে, তাই তো? জিততে হবে না। অসম্ভব। আসতে বললে হবে না, এই জন্য আমি আসতে বলেছিলাম। জিততে তো হবে আমাকে, কান তো ও ধরবে আছে। এখন আর টাইম তো বন্ধুরা, তোমরা দেখো এই যে, আর ওর দেখো এখনো জলটা আছে, ও এখনো খেতে পারেনি। আলু ভাজাও আছে। ওই তো আমার নেই, দেখ পরিষ্কার করে খেয়ে গেছে আমার। আমার হয়ে গেছিল, জ্বালা হচ্ছে ওগুলো। কাঁচা লঙ্কাটা খুব ঝাল, কিন্তু খেতে তো হবে। তো তাহলে পানিশমেন্টটা কার ভাগ্যে পড়ছে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো কি ব্যাপার, এত জলদি কেউ খায়? জিততে হবে, সে যাই হয়ে যাক না কেন।
তো কান আমি ধরতে চাই না। তো আমাকে কি পানিশমেন্টটা নিতেই হবে? পানিশমেন্ট যখন আছে ওটা আমার ভাগ্যে হলেও নিতে হতো, তাহলে ওর ভাগ্যে যখন পড়েছে। ঠিক আছে বন্ধুরা, আমরা হাত টাতগুলো ধুয়ে আসি, তারপরে আমি পানিশমেন্টের জন্য রেডি হব। এখনো রেডি হইনি। তো চলো হাত। তো বন্ধুরা আমি একদম রেডি পানিশমেন্টের জন্য। কাউন্ট করার জন্য আমি আছি। এরকম শুধু হাতছাড়া করতে চাই না। স্কুল লাইফে কান ধরে উঠবস করেছিলাম, আজকের আবার ফার্স্ট বলতে 5-6 বছর পর আবার কান ধরে উঠবস করবো। আবার 20 বার। তোমরাও কাউন্ট করতে থাকো। ধরবো এরকম না এরকম। কেমন ধরবো? এরকম খেয়েছে এরকম। তাহলে শুরু করি। করো, আমি কাউন্ট করছি। বসবো ভালো করে বসবি আর উঠবি। আচ্ছা, তো 1 2 3 4 5 6 7 8 9 10। তো বন্ধুরা ছেড়ে দাও, আর কষ্ট দিয়ে লাভ নেই। আমার বান্ধবীটাকে হসবারে থাক। কিন্তু আমি নেওয়ার জন্য রেডি ছিলাম, কিন্তু ও দিচ্ছে না যখন আমি আর বেঁচে কেন নিতে যাবো? তাই কষ্ট হচ্ছে তো এখনই খেয়ে দিয়ে উঠলো, ঘাম বেরিয়ে গেছে। আর আজকে আমি ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন আর হয়েছে। তোমাদের দেখা হবে, কেমন ভিডিও পছন্দ প্লিজ একটু কমেন্টে হ্যাঁ। জানিও, আমরা সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।